কুসুম দানা 60 টাকা কিলো। এটা কি গো? এটা হচ্ছে সর্ষে পায়রা। পায়রার দানা। সরষে না? সর্ষে সরষে না, সরষে না। না সরষে না ওটা। কি নাম এটা? এটা সরষে না। ও আপনাদের কনুরের শানকনুর টনুরের খাবার কি আছে? পাখি শানকনুর প্যারট জাতীয় পাখি। ওই সানফ্লাওয়ার নিয়ে যায়। সানফ্লাওয়ার সানফ্লাওয়ার কোনটা? সূর্যমুখী বীজ। সূর্যমুখী বীজ, এটা এই তো ওইটা। এইটা বাজরা। বাজরা কোনটা? বাজরা এইটা। এইটা মনে হয় বাজরা। ওইটা। এটা এইটা বাজরা না? এই যে এটা বাজরা। আর এটা কি? ওটা মাইলো। এটা দিলে দেপালা দিয়ে। এটা মসুর।